আমি যখন বারবার ভালোবাসি ভালোবাসি বলতাম, তুমি বলতে অতিরিক্ত কোনো কিছুই ভালো না। তাই আমি অতিরিক্ত ভালোবাসি বলা বন্ধ করে দিলাম। আমি যখন সারাদিন পর একটু সময় চাইতাম আমাকে দেওয়ার জন্য, তুমি বলতে সবসময় কথা না বলে সময়ের দাম দিতে শেখো। তাই আমি আবেগ কন্ট্রোল করে সময়ের দাম দিতে শিখে নিলাম। আমি যখন তোমার একটা কল বা মেসেজের জন্য দীর্ঘ অপেক্ষা করতাম, তুমি বলতে বেশি আশা ভালো না। তাই আমি আশা করা ছেড়ে দিয়ে অপেক্ষা করতে ভুলে গেলাম। আমি যখন তোমাকে নিয়ে খারাপ স্বপ্ন দেখে তাড়াহুড়ো করে ফোন করে তোমার খোঁজ নিতাম, তুমি ঠিক আছো কিনা সেটা জানতে, তুমি বলতে পাগলামিটা এবার একটু কমাও। তাই নিজেকে সুস্থ মস্তিষ্কের মানুষ হিসেবে গড়ে তুললাম। আমি যখন না খেয়ে অপেক্ষা করতাম তুমি খেয়েছো কিনা সেটা জানতে, তুমি বলতে এত ন্যাকামি আমার ভাল লাগে না। তাই ন্যাকামি ছেড়ে নিজের মতামতকে গুরুত্ব দিতে শিখলাম। আমি যখন কান্নায় ভেঙে পড়তাম তোমার অবহেলায়, তুমি বলতে এত দুর্বল কেন তুমি, তাই কান্না ছেড়ে আমি নিজেকে শক্ত করে নিলাম। আমি যখন তোমাকে জিজ্ঞাসা করতাম কখনো ছেড়ে যাবে না তো, তুমি বলতে ভবিষ্যৎ এত ভেবো না। তাই ভবিষ্যৎ না ভেবে বর্তমানকে আঁকড়ে ধরতে শিখলাম। কিছুদিন পর যখন তুমি চলে যেতে চাইলে, আমি বললাম যেতে পারো আটকাবো না, তখন তুমি নিজেই অবাক হলে। আসলে তুমি বুঝতেও পারোনি কখন এই সহজ সরল মানুষটিকে তুমি বাস্তবতা শিখিয়ে দিয়েছো। হ্যাঁ, তুমি আমায় একটু একটু করে বাস্তবতা শিখিয়েছো, এর জন্য অনেক অনেক ধন্যবাদ তোমায়। শুধু তোমায় কিছু কথা বলার বাকি ছিল। তুমি ভালোবাসা শব্দটা শুধুই শব্দ হিসাবে জেনে এসেছো, এটাকে কখনো অনুভব করতে পারোনি। আসলে তুমি হয়তো জানতে না আমার করা ওই ন্যাকামিগুলোই একটা সুন্দর ভালোবাসার ইতিহাস গড়ে তোলে। তুমি হয়তো জানতে না এই পাগল মানুষগুলোই মন থেকে ভালোবাসতে জানে। তুমি হয়তো জানতে না ওই ছোট্ট ছোট্ট আবেগগুলোই ভালোবাসা তৈরি করে। তুমি হয়তো জানতে না আমি ভালোবাসি বলেই আমার গুরুত্বপূর্ণ সময়টুকু আমি তোমায় দিতাম। অপেক্ষা করো, যখন তুমি ভালোবাসা কি সেটা জানতে পারবে, সেই দিন এই পাগল ন্যাকামো করা মানুষগুলোকে খুব করে চাইবে জানো তো। কিন্তু তখন অনেকটা দেরি হয়ে যাবে, বিশ্বাস করো অনেকটা। তাই প্রিয়, সময় থাকতে মূল্য দিতে শেখো, কারণ অতিরিক্ত অভিমান নিয়ে যারা হারিয়ে যায় তারা কখনো ফিরে আসে না, কখনো না।